নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে। হৃদয়ে রয়েছ গোপনে, হে রয়েছ নয়নে নয়নে।
রয়েছ নয়নে নয়নে। বাসনার বশে মনয় অবিরত ধায় দশ দেশে পাগলের মতো। বাসনার বশে মনয় অবিরত ধায় দশ দেশে পাগলের মতো। স্থির আঁখে তুমি মরমে সতত জাগিছ শয়নে স্বপনে রয়েছ নয়নে নয়নে। সবাই ছেড়েছে নাই যার কেহ, তুমি আছো তার আছে তব স্নেহ। নিরাশ্রয় জন পথ যার গেহ, সেও আছে তব ভবনে সেও আছে তব ভবনে। তুমি ছাড়া কেহ সাথে নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। তুমি ছাড়া কেহ সাথে নাই আর, সম্মুখে অনন্ত জীবন বিস্তার। কালো পারাবার করিতেছ পার, কেহ নাহি জানে কেমনে রয়েছ নয়নে নয়নে। জানি শুধু তুমি আছো তাই আছি, তুমি প্রাণময় তাই আমি বাঁচি। যত পাই তোমায় আরো তত যাচ্ছি, যত জানি তত জানি নে যত জানি তত জানি নে। জানি আমি তোমায় পাব নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর। জানি আমি তোমায় পাব নিরন্তর, লোক লোকান্তরে যুগ যুগান্তর। তুমি আর আমি মাঝে কেহ নাই, কোনো বাধা নাই ভুবনে রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে
নয়নে নয়নে। দূর হতে ভেবেছিল মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে, তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর কঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরও কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত? নামিল আঘাত, এইমাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়, যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি। তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও। আমি মৃত্যু চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি 25শে বৈশাখ, জন্ম নিলেন রবীন্দ্রনাথ, উঠল বেজে শাখ। ছোট থেকে লেখেন ছড়া, কবিতা আর গান, গীতাঞ্জলি বইটি লিখে নোবেল প্রাইজ পান। জগৎ জুড়ে নাম ছড়ালো বাংলার গৌরব, দেশ বিদেশে বাংলা ভাষা ছড়ালো সৌরভ। আদর্শ আশ্রম করে শান্তিনিকেতন, নানান দেশের ছাত্র এলো অনেক গুঞ্জন। তারই লেখায় গান গেয়ে যাই আমরা আজীবন। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে মন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। শ্বেতা রঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
ঘাসি এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি সর্বজনের মনের মাঝে দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বন্যি জ্বালা বিশ্বধাতার যোগ্যশালা আত্মহোমের বন্যি জ্বালা জীবন যেন দিয়া হতে মুক্তি আসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসি ঘাসি এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয় দাও মোর শকতে বলো দাও মোরে বলো দাও প্রাণে দাও মোর শকতে সকল হৃদয় লুটায় তোমার করিতে প্রণতে বলো দাও মোরে বলো দাও প্রাণে দাও মোর শপথে সরল সুপথে ভ্রমিতে সব অপকার ক্ষমিতে বলো দাও বলো দাও সরল সুপথে ভ্রমিতে সব অপকার ক্ষমিতে বলো দাও বলো দাও সকল গর্ব দমিতে খর্ব করিতে কুমতে বলো দাও মোরে বলো দাও প্রাণে দাও মোর শপথে হৃদয়ে তোমার বুঝিতে জীবনে তোমার পুজিতে বলো দাও বলো দাও হৃদয়ে তোমার বুঝিতে জীবনে তোমার পুজিতে বলো দাও বলো দাও তোমার মাঝারে খুঁজিতে চিত্তের চির বসতে
তাপ সহিতে বলো দাও, বলো দাও। তবু কাজ সেরে বহিতে সংসার তাপ সহিতে বলো দাও, বলো দাও। ভব কোলাহলে রহিতে নীরবে করিতে ভকতে বলো দাও মোরে, বলো দাও। তোমার বিশ্ব ছবিতে তবু প্রেম রূপ লোভিতে বলো দাও, বলো দাও। তোমার বিশ্ব ছবিতে তবু প্রেম রূপ লোভিতে বলো দাও, বলো দাও। গ্রহ তারা সুশিরমিতে হেরিতে তোমার আরতি বলো দাও, বলো দাও। বচন মনের অতীতে ডুবিতে তোমার জ্যোতিতে বলো দাও, বলো দাও। বচন মনের অতীতে ডুবিতে তোমার জ্যোতিতে বলো দাও, বলো দাও। সুখে দুঃখে লাভে ক্ষতিতে শুনিতে তোমার ভারতে বলো দাও মোরে, বলো দাও। প্রাণে দাও মোর শকতে বলো দাও মোরে, বলো দাও। প্রাণে দাও মোর শকতে। সময় কারো যে নাই, পুরা চলে দলে দলে। গান হয় ডুবে যায় কোন কোলাহলে। সময় কারো যে নাই, পাষাণে রচেছে কত কীর্তি ওরা, সবে বিপুল গর্বে যায়। আর বাঁশি পানে চায় হাসি ছলে। সময় কারো যে নাই, বিশ্বের কাজের মাঝে জানি আমি, জানি তুমি শোনো মোর গান খা
মানুষের কাজের মাঝে জানি আমি জানি তুমি শোনো মোর গান খানে আধার মথন করে যবে লাউ তুলে গ্রহ তারা গুলে শোনো যে নীরবে তব নীলাম্বর তলে সময় কারো যে নাই ওরা চলে দলে দলে গান হায় ডুবে যায় কোন কোলাহলে সময় আরো যে না অন্তরে জাগিছো অন্তর জামি অন্তর জামি তবু সদা দূরে ভ্রমিতেছি আমি অন্তরে জাগিছো অন্তরে জাগিছো সংসার সুখ করেছি বরণ সংসার সুখ করেছি বরণ তবু তুমি মম জীবন স্বামী অন্তরে জাগিছো অন্তরে জাগিছো না জানিয়া পথ ভ্রমিতেছি পথে আপন গর্বে অসীম জগতে তবু স্নেহ নেত্র জাগে ধ্রুব তারা তবু স্নেহ নেত্র জাগে ধ্রুব তারা তবু শুভ আশিস আসিছে নামি অন্তরে জাগিছো অন্তরে জাগিছো অন্তর জামি অন্তর জামি আপনারে দিয়ে রুচিলি রেখি আপনারি আবরণ খুলে দেখ দ্বার অন্তরে তার আনন্দ নিকেতন আনন্দ নিকেতন আপনারে দিয়ে রুচিলি রেখি
মুক্তি আজকে নাই কোনো ধারে, আকাশ সেও যে বাঁধে কারাগারে, ভীষণী শ্বাসে তাই ভরে আসে নিরুদ্ধ সমীরণ। খুলে দেখ দ্বার অন্তরে তার আনন্দ নিকেতন। আনন্দ নিকেতন আপনারে দিয়ে রুচিলি রেখে আপনারি আবরণ। ঠেলে দে আড়াল ঘুচিবে আধার, আপনারে ফেল দূরে। সহজে তখনই জীবন তোমার অমৃতে উঠিবে পুরে। ঠেলে দে আড়াল ঘুচিবে আধার, আপনারে ফেল দূরে। সহজে তখনই জীবন তোমার অমৃতে উঠিবে পুরে। শূন্য করে রাখ তোর বাঁশি, বাজাবার যিনি বাজাবে নাশি। শূন্য করিয়া রাখ তোর বাঁশি, বাজাবার যিনি বাজাবে নাশি। ভিক্ষা না নিবি তখনই জানিবি, ভরা আছে তোর ধন। খুলে দেখ দ্বার অন্তরে তার আনন্দ নিকেতন। আনন্দ নিকেতন আপনারে দিয়ে রুচিলি রেখে আপনারি আবরণ। বেদনা আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছোটায় বাধা টুটায়, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধা ধারে আপনারে মোরে আরো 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 করো দান। মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে, মোরে আরো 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 দাও স্থান। মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা
প্রতিদিন তব গাথা গাব আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাব আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। তুমি যদি থাকো মনে বিকচ কমলাসনে, তুমি যদি থাকো মনে বিকচ কমলাসনে, তুমি যদি করো প্রাণ তব প্রেমে পরিপূর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। তুমি শোনো যদি গান আমারও সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমারও দারো আঁখি। তুমি শোনো যদি গান আমারও সম্মুখে থাকি, সুধা যদি করে দান তোমারও দারো আঁখি। তুমি যদি দুঃখ পরে রাখো করো স্নেহ ভরে, তুমি যদি সুখ হতে দম্ভ করো দূর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। প্রতিদিন তব গাথা গাব আমি সুমধুর, তুমি দেহ মোরে কথা, তুমি দেহ মোরে সুর। কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবেই, আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরিয়ে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু, শুনে ক্ষণ খালের তলে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা, যাবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, হে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। গানের সুরের
আসন খানি। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি। আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতে গান খানিতে দাঁড়াও আমার দ্বারে। গানের সুরের আসন খানি পাধি পথের ধারে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ব্যঙ্গ কৌতুক। স্বর্গে চক্র টেবিল বৈঠক। ব্রহ্মা: পুরন্দর, তোমাদের অত্যন্ত কৃশ দেখাচ্ছে, যেন অনাবৃষ্টি দিনের পাতা ঝরা বনস্পতির মতো। স্বর্গে কি অমৃত সঞ্চয় দৈন্য ঘটেছে? ইন্দ্র: পিতামহ, অনাবৃষ্টি তো বটে, স্বর্গীয় বনস্পতির শিকড় আছে মর্তের মাটিতে। দিনে দিনে সেখানে শ্রদ্ধার রস শুকিয়ে এসেছে। নরলোকে কানাকানি চলছে যে সৃষ্টি ব্যাপারটা আকস্মিক মহামারীর মতো। বসন্তের গুটি যেন আপনা হতে হতেই আপনাকে হঠাৎ ফুটিয়ে তোলে। এটা দেবতার হাতের কারুকার্য নয়, অর্থাৎ এটা এমন একটা রোগ যা চলছে মৃত্যুর অনিবার্য পরিণামে। এমনকি ওখানকার পণ্ডিতরা চরম চিতানলের দিনক্ষণ পর্যন্ত অঙ্ক কষে স্থির করে দিয়েছে। ব্রহ্মা: সর্বনাশ! এ যে অনাদিকালের ভূত ভাবনার বেকার সমস্যা। ইন্দ্র: তাই তো বটে, ওরা বলছে দেবতারা কোনোদিন কোনো কাজই করেনি, অতএব ওদের মজুরি বন্ধ। ব্রহ্মা: বলো কি, হোমানলের ঘৃতটুকুও মিলবে না? ইন্দ্র: না পিতামহ, সেটা ভালোই হয়েছে যে ঘৃতের এখন চলতি, সেটাতে অগ্নিদেবের অগ্নিমান্দ হবার আশঙ্কা। বৃহস্পতি: আদিদেব, এতদিন ছিলুম মানুষের অসংশয় বিশ্বাসে, অত্যন্তই নিশ্চিন্ত ছিলুম। এখন পণ্ডিতের দল মনোবিজ্ঞানের এক্কা গাড়িতে চাপিয়ে মানুষের মাথার খুলির একটা অকিঞ্চিতকর কোটরে আমাদের ঠেলে দিয়েছে। সেখানে মগজের গন্ধ আছে, অমৃতের স্বাদ নেই। বৈজ্ঞানিক ব্যাখ্যার মধ্যে আমাদের ঘের দিয়ে দিয়ে রেখেছে, যাকে ম্লেচ্ছ ভাষায় বলে কনসেন্ট্রেশন ক্যাম্প, কড়া পাহারা। অবতারের যে পুরতত্ত্ব বের করেছে তাতে নৃসিংহের কোনো চিহ্ন নেই, আছে নিবানরের মাথার খুলি। মরুত: আমার পুত্র মারুতিকে ওরা অগ্রজ বলে স্বীকার করেছে, এতে আমার আপত্তি নেই। কিন্তু লজ্জার বিষয় এই যে দেবতারা ভুক্ত হয়েছে অ্যান্থ্রোপোলজি নামক অর্বাচীন ম্লেচ্ছ শাস্ত্রের বাল্যলীলা পর্বে। দেব আশা দিয়েছিল আমরা অমর, আজ দেখছি ওদের পরীক্ষাগারে ব্যাঙের একটা কাটা পাও ইন্দ্রপদের চেয়ে বেশি সজীব। সেদিন সুরবালকেরা সুরগুরুকে ধরে পড়েছিল, প্রমাণ করে দিন আমরা আছি। গুরুর সন্দেহ দোলা লাগলো, আছি কি নেই এই তারে তার মাথা নড়তে লাগলো, মুখ দিয়ে কথা বেরোলো না। পিতামহ যদি সন্দেহ ভঞ্জন করে দেন তাহলে দেবলোক সুস্থ হতে পারে। ব্রহ্মা: পিতামহের 4 মাথা হেঁট হয়ে গেছে। মনে ভাবছি নরলোকে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নতত্ত্বের আচার্য হয়ে যদি জন্মাতে পারি, তাহলে অন্তত কোনো একটা চৌমাথার ট্রাম লাইনের ধারে একটা পাথরের মূর্তি দাবি করতে পারবো। আজ আমার মূর্তির ভাঙা টুকরো নিয়ে প্রফেসর তারিখ হিসেব করছে, অথচ এতদিন এই বিশ্বাস দৃঢ় ছিল যে আমি সকল তারিখের অতীত। প্রজাপতি: ভগবান, সকলেই জানেন ধরাধামে আমি আর কন্দর্পদেব অবতীর্ণ হয়েছিলুম শুভ এবং অশুভ বিবাহের ঘটকালিতে। সেজন্য আমাদের কোনো রকমের নিয়মিত বা অনিয়মিত পাওনা ছিল না। কেবল নিমন্ত্রণপত্রের মাথার উপরে
ছাপার অক্ষরে আমার উদ্দেশ্যে একটা নমস্কার স্বীকৃত ছিল, কিন্তু কৌতুক ছিল ভুরি পরিমাণে। বাসর ঘরে অনেক কানমোলা দেখেছি পরিহাস রসিকাদের হাতে, আর দেখেছি অদৃশ্য পরিহাস রসিকের হাতে চিরজীবনের কানমোলা। আমি প্রজাপতি, আজ লজ্জিত, কন্দর্প আজ নির্জীব। তিনি পঞ্চস্বর নিয়ে যখন অস্ফলন করতে যান, তখন তীরগুলো ঠিকরে যায় কোম্পানির কাগজ নির্মিত বর্মের পরে। অতএব উক্ত বিভাগের সনাতনী খাতা থেকে আমাদের নাম কেটে নিয়ে টঙ্কেশ্বরী দেবীর নাম বহাল হোক। সকলে তথাস্তু। বায়ু, পৃথিবীতে আজকাল পাগলা হওয়া পলিটিক্সের ঈশান কোণ থেকে সৃষ্টি ছাড়খাড় করতে প্রবৃত্ত। আমি আজ চন্দ্রলোকে সমস্ত বিরোহিণীদের দীর্ঘ নিঃশ্বাস বহন করে ফিরে যেতে ইচ্ছা করি। অশ্বিনী কুমার, সুবিধে হবে না দেব। মর্তের পণ্ডিতেরা ঘোষণা করে দিয়েছেন যে চন্দ্র বায়ুর প্রকোপ বৃদ্ধি করেন বটে, কিন্তু স্বয়ং তিনি বায়ুহারা। বায়ু, না হয় সেখানে গিয়ে আত্মহত্যা করব। ভোলানাথ, অর্ধ নির্মিলিত নেত্রে, আমার চেয়ে গাঁজার মৌতাত অনেক প্রবল। পৃথিবীতে এমন সর্বনেশী ওস্তাদের অভাব নেই সেই সব সংস্কারকদের উপর প্রলয় কার্যের ভার দিয়ে আমি গঙ্গাধারাভিষেকে মাথা ঠান্ডা করতে পারি। আমার ভূতগুলোর ভার তারাই নিতে পারবেন। চিত্রগুপ্ত, মনক্ষোভে দেবগণের অভিযোগে অত্যুক্তি প্রকাশ পেয়েছে, যথাযথ তথ্য সংগ্রহের প্রয়োজন বোধ করি। সুরগুরু কোনোদিন সংখ্যাতত্ত্বের আলোচনা করেননি, সেই জন্য দেবতাদের গণিত স্বেচ্ছাগণিত। মর্তে দেবগণের অধিকারে কি পরিমাণে খর্বতা ঘটেছে তার নির্ভুল সীমা নির্ণয়ের জন্য স্বপ্নাদেশ দেয়া হোক কোনো বিশ্ববিদ্যালয়ের সাংখ্যিক প্রমাণ বিশারদের মাথায়। এ কাজেই বৈজ্ঞানিক প্রশান্তি অত্যাবশ্যক। বায়ু, এ প্রস্তাবের সমর্থন করি। দেবতাদের হতাশ হবার কারণ নেই। মানুষের বুদ্ধিতে অকস্মাৎ হাওয়া বদল বারবারই দেখতে পাওয়া যায়, বিশেষত দুর্দিনে। দেউলে হবার দিনে মানতের খরচ বেড়ে ওঠে। মানুষের বুদ্ধিতে সবসময় জোয়ার আসে না, একদা তলায় পাক বেরিয়ে পড়ে, তখন পাণ্ডার পদপঙ্কের দাম চড়ে যায়। দেবতারাও তার অংশ পান। বৃহস্পতি, আশ্বস্ত হলুম। সরস্বতীর প্রতি মুখ ম্লান করবেন না দেবী। মানুষের আত্মবুদ্ধির উপর শ্রদ্ধা কমবার সঙ্গে সঙ্গেই দেবীর ভোগের বরাদ্দ বাড়তে থাকে। বুদ্ধিতে ভাঁটার টান প্রবল। ভূমণ্ডলে এমন দেশ আছে? শীতলা ঠাকুরনও সেই ভরসাতেই মন্দির ত্যাগের আশঙ্কা ছেড়ে দিয়েছেন। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোকে ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা। শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে। এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, সাই হেরি তাই সকলখানে। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে। দেখা মেলে না, মেলে না, তোরা আয় রে ধে দেখ রে চে, আয় রে ধে দেখ রে চে আমার বুকে। ওরে দেখ রে আমার দুই নয়ানে
প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে আছে সে নয়ন তারায় আছে সে নয়ন তারায় আলোকের হারায় তাই না হারায় ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে বলে না না ও যে বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নরনারী বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি না থাকে অন্ধকার না থাকে মোহ পাপ না থাকে শোক পরিতাপ না থাকে অন্ধকার না থাকে মোহ পাপ না থাকে শোক পরিতাপ হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক বিঘ্ন দাও অপসারে বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি কেন এ হিংসা দেশ কেন এ ছদ্মবেশ কেন এ মানয় অভিমান কেন এ হিংসা দেশ কেন এ ছদ্মবেশ কেন এ মানয় অভিমান বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে জয় জয় হোক তোমার বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নরনারী বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি পাগল লেগেছে
নগরলক্ষ্মী। দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে, জাগিয়া উঠিল হাহা রবে। বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, খদিতেরে অন্নদান সেবা, তোমরা লইবে বলো কেবা। শুনি তাহা রত্নাকর শেঠ, করিয়া রহিল মাথা হেঁট। কহিল সে কর জুরি, ক্ষুধার্ত বিশাল পুরী, এর ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী। কহিল সামন্ত জয় সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্ন কোথা আজ। নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমন দগ্ধ ভাল, আমার সোনার ক্ষেত শুষিছে অজন্মা প্রেত, রাজকর যোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন। রহে সবে মুখে মুখে চাহি, কাহার উত্তর কিছু নাহি। নির্বাক সে সভা ঘরে, ব্যথিত নগরী পরে, বুদ্ধের করুণ আখি দুটি, সন্ধ্যা তারা সম রহে ফুটি। তখন উঠিল ধীরে ধীরে, রক্ত ভাল লাজ নম্র শিরে, অনাথ পিণ্ডত সুতা, বেদনায় অশ্রুপ্লুতা। বুদ্ধের চরণ রেণু লয়ে মধু কণ্ঠে কহিল বিনয়ে, ভিক্ষুণীর অধম সুপ্রিয়া, তব আজ্ঞা লইল বহিয়া। কাঁদে যারা খাদ্যহারা, আমার সন্তান তারা, নগরীরে অন্ন বিলাইবার, আমি আজি লইলাম ভার। বিস্ময় মানিল সবে শুনি, ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী, কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি, এহেন কঠিন গুরু কাজ, কি আছে তোমার কহ আজ। কহিল সে নমি সবা কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে। আমি দিনহীন মেয়ে, অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাবো দয়া, প্রভু আজ্ঞা হইবে বিজয়া। আমার ভাণ্ডার আছে ভরে, তোমার সবাকার ঘরে ঘরে, তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা। বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে কোন অনেক দূরে উদাসুরে, আভাস যে কার পাই রে, আছে আছে নাই রে, আমার মনের কোণের বাইরে। আমার দুই আঁখি হলো হারা, কোন গগনে খোঁজে কোন সন্ধ্যা তারা, কার ছায়ায় আমায় ছুঁয়ে যে যায়, কাঁপে হৃদয় তাই রে, গুনগুনিয়ে গাই রে, আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী, আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন করে পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে, মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যায়, তখন। আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি? এমন গলা। মা বলেন
রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। আসলে তার মুখেই এমন কথা মানায়, কারণ বাড়ির পরিবেশ থেকে পাওয়া শিক্ষাই মাকে তৈরি করে দিয়েছিল। আর শেখার দরকার কি, এ কথা বলেন আমার বাবা। মা যখন কলঘরে তার প্রাণের গান গাইতে থাকে, তখন জলের ঝিরঝিরে শব্দগুলো যেন সহস্র বীণা হয়ে গানের কথাগুলোকে সুরের সঙ্গে একাকার করে দিয়ে আমার শরীরে ঢুকে যায়। আমি বুঝতে পারি এখন আমার আর রক্ষা নেই, আমি এখন আর কিছুই করতে পারবো না, শুধুই শুনে যাওয়া ছাড়া। তাই মা স্নানঘরের দরজা বন্ধ করলেই আমি বাইরে কান পাতি। আমি কিন্তু সব শব্দের অর্থ বুঝি না। সেদিন মা গাইছিল, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর, আর পারিনে রাত জাগতে হে নাথ, ভাবতে অনিবার। অনিবার অনিবার শব্দের অর্থে এসে আমি হোঁচট খেয়েছিলাম। আর মাও বোধহয় সব কথাগুলো জানা না থাকায় ঘুরে ফিরে ওই 2 লাইনই গাইছিল। ফলে অর্থ বুঝতে না পারার যন্ত্রণায় আমি ছটফট করছিলাম। মাকে জিজ্ঞাসা করাতেই মা বলল, এবার তোমার ক্লাস 6 হলো, সব কথার অর্থ জানতে চাইবে না, নিজে নিজে আবিষ্কার করার চেষ্টা করো, ভাবো, আরও ভাবো। আমি ভাবতেই থাকি, কুল কিনারা পাই না। মা বলে, তুমি সত্যি ভাবছো, একটুও না থেমে? আমি বলি, সত্যি ভাবছি মা, ননস্টপ। মা বলল, ননস্টপ ভাবতে পারছো আর ভাবতে অনিবার এত কঠিন হলো বোঝার পক্ষে? স্কুলে আমরা অনেক উঁচু ক্লাসে এসে বাংলা পড়তে শুরু করি, তাই শক্ত কথায় এসে বারবার মুখ থুবড়ে পড়তে হয়। কিন্তু আমার মায়ের গান আর রবীন্দ্রনাথ, এই দুয়ে মিলে আমার স্টকে এখন অনেক বাংলা শব্দ। সেই অর্থে রবীন্দ্রনাথ কিন্তু আমার মাস্টার মশাই, এমনকি আমার ডিকশনারিও। কিন্তু শুধু তাই নয়, রবীন্দ্রনাথ আমার কাছে আরও অনেক কিছু। আমার মায়ের একটা প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে। 2-1 দিন পরপরই মায়ের মুখে গানটা শুনতে শুনতে এ গানটা আমার এমন আপনার হয়ে গেছে যে এর যে আলাদা কোনো মানে থাকতে পারে তাই আমার মাথায় আসেনি কখনো, মার কাছে জানতেও চাইনি। কিন্তু সেদিন হঠাৎ, যেদিন বিকেল না হতে হতেই অন্ধকার ঘনিয়ে এলো, আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা বাতাসে উথাল পাথাল হতে থাকলো, আমার হঠাৎই মনে হলো, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, এই কলিটি। হঠাৎ মনে হলো, প্রচণ্ড ঝোড়ো বাতাসে গাছগুলো তো এখনই ছিঁড়ে ছুটে যাবে, তবু যেন ওরা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম, কান্নার সঙ্গে ভালোবাসার একটা নিকট সম্বন্ধ আছে, গভীর দুঃখের সঙ্গে আনন্দের। গাছেদের ভালো লাগা, চারপাশের প্রাকৃতিক উল্লাস আর আমার বুঝতে পারার ভালো লাগায় আমি কতক্ষণ বুঁদ হয়ে জানলার ধারে দাঁড়িয়েছিলাম জানি না। চমক ফিরল যখন আমি বুঝতে পারলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ। কি একটা ব্যথা আমার গলার কাছটা চেপে ধরেছে। এরই মধ্যে ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কষ্ট, আমার ভালো লাগা সব কিছুকে ছাপিয়ে বৃষ্টির ঝাপটা আমার সারা শরীর ভিজিয়ে দিল। জলের ছাট থেকে ঘরদোর বাঁচাতে মা যে কখন জানলা বন্ধ করতে শুরু করেছে টের পাইনি। টের পেতেই জানতে চাইলাম, অভিসার মানে কি মা? মা বলল, অভিসার আবার কোথায় পেলে? কেন, তোমার গানে? আমার গানে অভিসার? ও,
তোমারও অভিসারে যাব অগম পারে? হ্যাঁ, ওখান থেকেই। অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। বলেই মা তার ঘর গেরস্থালি গোছাতে কোথায় যেন উধাও হলো। গমন মানে যদি যাওয়া হয়, তাহলে অগম মানে যেখানে যাওয়া যায় না। অগম শব্দটার মানে বুঝতেই অভিসারে যেতে চাওয়া আর যেতে পারা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। বুঝলাম কেন পরাণে বাজে বাঁশি আর কেনই বা নয়নে বহে ধারা। বুঝলাম দুঃখেরও মাধুরী মানে ভালো লাগার দুঃখ। আরও বুঝলাম সব কেড়ে নিয়েও কেউ কিছুতেই ছাড়ে না, আবার যার কেড়ে নেওয়া হলো তার মনও সরে না যেতে। দরজায় ছিটকিনি খুলে বাগানে নামতেই গাছেদের মতো অবস্থা হলো আমার। সকলে নিবে কেড়ে, দিবে না তবু ছেড়ে, মন সরে না যেতে, ফেলিলে কি দায়ে। ভিজতে ভিজতেই বুঝতে পারলাম এই কথার আসল মানেটুকু। আমি জানি ঝড়ো ঝড়ো বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমার মায়ের মতোই খোলা গলায় গাইতে লাগলাম, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদালে তুমি মোরে ভালোবাসা। জানলায় চোখ পড়তেই দেখি আমার মতো করেই মা আমার গান শুনছে। চোখাচোখি হতেই বলল, ঢের হয়েছে, উঠে এসো এবার। সপসপে ভেজা জামায় ঘরে ঢুকেই দেখি বাবা ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার গান এলো না মনে? বাবাকে কি করে বোঝাই অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি। আজই জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এসব নিয়েই আমার রবীন্দ্রনাথকে আমি এভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, মায়ের স্নানের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার পেতে চাই। বছরের পর বছর, প্রতি বছর যত দিন যাবে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো, সব যে হয়ে গেল কালো, নিবে গেল দ্বীপের আলো। আকাশ পানে হাত বাড়ালেম কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রইনু পড়ে স্বপ্ন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই
ধারে রইনু পড়ে স্বপন মানি ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি সকালবেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি সকালবেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি ঘর ভরা মোর শূন্য তারি বুকের পরে জানি নাই তো তুমি